আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হলো ভিভো Y11 1906 ফ্যাক্টরি রিসেট করব। এটা লক আছে এবং এফআরপি আছে। এফআরপি এবং লক দুটো একসাথে খুলে যাবে আনলক টুলের মাধ্যমে। খুব সহজ, দুইবারে করা লাগবে না, একবারে দুটো হয়ে যাবে। আমরা প্রথম ভিভোতে গেলাম, তারপর মডেল লিখলাম Y11। এখন আমি ফ্যাক্টরি রিসেটে ক্লিক করব, কিন্তু ক্লিক করার আগে আমরা ট্যাশ পয়েন্টটা দেখব, কারণ ট্যাশ পয়েন্ট ধরতে হবে। এটা এসপিডিম। আমরা গেলাম ট্যাশ পয়েন্টে, ভিভো লিখলাম, এখানে Y11 দেবো, তারপর ট্যাশ পয়েন্টটা আসবে। ট্যাশ পয়েন্টটা দেওয়ার পরে আমরা ইউএসবি কেবল ডালবো, তারপর আমরা কানেক্ট হয়ে যাবে। এখন আমরা ক্লিক করব ফ্যাক্টরি রিসেট। এখানে ইউএসবি ওয়েটিং ফর ইউএসবি। এখন আমরা ট্যাশ পয়েন্টে ধরবো, তারপরে এটা কানেক্ট হবে। আলহামদুলিল্লাহ হয়ে গেছে, দেখতে থাকেন, এটা শুরু হয়ে গেছে। এটা হলে আপনার দুইটা কাজ একসাথে হয়ে যায়, লগও বলে যাবে এবং এফআরপি দেখেন, এখানে এফআরপি ওকে, দেখেন ইউজার ডাটা ওকে, দুটো কমপ্লিট হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। আজকে পর্যন্ত